मॉर्निंग फ्रेंड्स, मैं बेंगला में सबको वेलकम स्वागत वेलकम बैक टू माय চ্যানেল। আজকে হচ্ছে সোমবার, সবাই জানে হ্যাপি মানডে। তোমাদের দেখালাম আমি আগেই আমার সিংহাসন সকাল সকাল কমপ্লিট। এখন স্কিন বুস্টার খেলাম, খেয়ে বিছানা তুলবো। বিছানার অবস্থা খারাপ, রান্না যাবো। আজকে রান্না হবে সুজি করবো আর টমেটো চাটনি করবো আর বইটা কি প্রসাদ দিয়ে আসো। আর এই হচ্ছে ব্যাপার। তাই তোমাদেরকে সকাল সকাল ফলে আবার দর্শন করে দিলাম, ফলে আবার প্রসাদের দর্শন করে দিলাম। আমার একটু ভালো লাগছে দিতে শুরু করলাম। সারাদিন ব্লগটা যাবো। চলো বিছানাটা আমি চট করে ফোনটা বলে চার্জে বসাবো, তোমাদেরকে একবার দেখে গামছা যেখানে সেখানে আমি থাকি, যেখানে সেখানে গামছা রাখছিস, একটু বাদে খাওয়াচ্ছি, একটু লাগিয়ে খেলে। যেখানে সেখানে ফুল বালিশ, কি বলবো, ফুল বালিশ এখানে ওইখানে নিয়ে বেড়াচ্ছে। চলো পরে আবার দেখা করছি তোমাদের সাথে। রান্না করে কাজ সারি আবার। খেলা করে খেলা। আমি দুপুরে পর থেকে আর ক্যামেরার সামনে আসতে পারিনি, কারণ একটুখানি বিশ্রাম করছিলাম। আগে ভিডিওটা ছাড়ার পর আমি আর শরীরে দিচ্ছিল না, ওই জন্য আমি একটুখানি বিশ্রাম করছিলাম ওই কারণে। আর তারপরে এক্সারসাইজ করে পুরো ঘেমে স্নান হয়ে গেছে। তারপরে আবার মাথায় একটু জল দিয়ে স্নান করলাম, ঠাকুর সন্ধ্যা দিলাম, দিয়ে এখন একটু বসলাম। জামা কাপড় ভাঁজ করে জায়গা সেই ঢুকে দিয়েছি। আর মেয়ের কাণ্ড দেখো, আর আমার বর গাছের দোকানে কালকে বজরংবলীর পুজো আছে মঙ্গলবার, ওই কারণে ফুল মিষ্টি লাড্ডু আনতে গেছে ওই কারণে। আর কালকে হেনা করার পর দেখে চুলটা পুরো আড়ানো ব্রাউনি হয়ে গেছে, হেভি লাগে, হচ্ছে ব্যাপার। আর আজকে ফুলদামে প্রচণ্ড গরম ছিল, এক্সারসাইজ করলাম অনেক, হালকা শরীর হালকা লাগলো। ও চেয়ারে কি করেছে তাই বলছি, চেয়ারে আর পাচ্ছি না উঠতে পরে। তারপরে যা একটা মিমি ফ্রিজ নিয়ে এসছে ঠাকুরের জন্য, তোমাদের ওইদিকে কানেকশন দেখালাম, তুমি দেখাচ্ছি একটু বাদে। হোয়াইট কালার, অনেক ছোট, অনেক স্মল ফ্রিজ। অত ছোটো ফ্রিজে কি হবে জানি না, বেসিক্যালি তো লাগবে আমারই, আমি ইউজ করবো। ঠাকুরের প্রতিদিনে ফুল আমাদের আগের দিন রাতে আনি, ঠাকুরের ফুল মিষ্টি দই এসব দুধ আমি আনি, বলে ওকে স্নান করাতে হয়। আর এই হচ্ছে ব্যাপার।
আর মেয়ের অনলাইনে ক্লাস আজকে থেকে স্টার্ট হলো দুপুরে, ওই কারণে আমি আর ব্লগ করতে পারিনি। আরে আমি ভেবেছিলাম শুক্রবার থেকে ক্লাসটা স্টার্টিং হবে, এবার মাথাতেই নেই যে ম্যাম বলেছিল সোমবার থেকে শুক্রবার 20 তারিখ থেকে 24 পর্যন্ত অনলাইনে ক্লাস হবে, তারপরে নেক্সট উইক থেকে অফলাইনে ক্লাস হবে, স্কুল হবে। এবার মাথাতে ছিল না, এবার হন্তনন্ত করে আর ম্যাম লিঙ্ক পাঠিয়েছি তাড়াতাড়ি কর, তারপরে ওকে ইউনিফর্মে কোনোরকম পরিয়ে ক্লাসে বসিয়ে দিয়েছি। মানে কি যে হতো, একটু লেট হলে ক্লাসটা পুরো মিস হতো, আর কিছুই না। ফার্স্ট ক্লাসটাই দেখিয়ে মেয়ের অলরেডি অনলাইনে ক্লাস শুরু হয়ে গেছে, স্পিড ক্লাস শুরু হয়ে গেছে। হচ্ছে যাবে, কোথায় যাচ্ছ? নিচে। মেয়ে এখন নিচে যাবে। তোমাদের ফ্রিজটা দেখাই, চলো। এই যে মিনি ফ্রিজ, অনেক ছোট ফ্রিজটা। এটা মা, এটা ওর বাচ্চা, নিচে বাবা। এটা মা, এটা বাবা, এটা মেয়ে, এটা নিচে বাবা। একদম ছোট দেখিয়ে দিলাম ফ্রিজটা, অনেক ছোট। এখন চেঞ্জও করবে কিনা, বাট আই ডোন্ট নো। আগে চেঞ্জ করলে আগেই করাটা উচিত ছিল, তাই না? দেখে হচ্ছে ব্যাপার। আর মেয়ে নিচে গেল, দেখলেই তোমরা। আবার আজকে তো দুপুরবেলায় আমরা তো ইডলি খেয়েছি, সুজির ইডলি খেয়েছি, আর কিছু আজকে লাঞ্চ তেমন কিছু করিনি। আর মেয়ে তো মাছের ঝোল ভাত খেয়েছে। মেয়ের রাতের আছে, এখন কর্তা কি খাবে দেখি, কর্তা আসুক, কি রাতে কি ডিনার করে কি জানি। তো চলো, একটু মানে মাথা পুরো ধরে রয়েছে বেসিক্যালি। এরপর একটু নিচে যাবো, একটু চাটা খাবো, মাথাটা ছাড়াবো। তো বাবু এখন ডিনার বানাচ্ছে, সব ভেজ কিবা করে গেছিলাম, গাজর, বিনস, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ওই ভেজ কি যেন টোস্ট, পাউরুটি দিয়ে। ওই যে ব্রাউন ব্রেডটাকে ছিটিয়ে নিয়েছে, এখানে কিমা করে রেখেছিলাম, অলিভ অয়েল দিয়ে করছে। খাবো, ফার্স্ট টাইম তো নিজের হাতে রান্না করি, আবার তো কালকে করবো। কালকে ডালিয়া করব, আর পটল, বেগুন, ঢেঁড়স দিয়ে একটা কষা ভাজা টাইপের, মানে তরকারি গা মাখাই করবো। আর ডালিয়াতে কোনো ডাল দেবো না, শুধু ডালিয়া দিয়ে খিচুড়ি করবো, নর্মাল ঝরঝরা করে। আর আমার মেয়ের জন্য করব কুমড়ো ভাজা বা ছক্কা, যাই হোক করবো। কুমড়ো নিয়ে এসছি। রাতে বিছানা মেয়েই করে রাতে বিছানা। চলো ডিমটা ভাজো, খেয়ে বলি তোমাদের সাথে কেমন হয়েছে। এই যে ভেজ টোস্ট, রাতের ডিনার। আমি এসি ঘরে গিয়ে খাবো, এদিকে একটু ওই টমেটো সসটা একটু নেব, যেটা বানিয়েছিলাম হোমমেড। তোমারটা বাটিতেই রইলো, হ্যাঁ নিয়ে নিও, সবটাই নিয়ে নিও, একটুখানি আছে। তোমাদের একটু খেয়ে বলি কেমন হয়েছে।
দুর্দান্ত হয়েছে। চল ঘরে যাই, গরম লাগছে। কত ভালো লাগে এখানে, কোনোদিন আসতাম ব্যথা এতটাই থাকতো, তারপর একদিন দেখি আয়োডেক্সে আলট্রা জেলের জন্য। রাতে ডিনার টিনার সব কমপ্লিট, তারপর মেয়েও শুয়ে পড়েছে, লাল কুটি দেখছি, দেখে ঘুমিয়ে পড়বে। তাই ভিডিওটা আমি আজকে আর বাড়াবো না, আজকের মতন এখানে এন্ড করছি। আবার আগামীকাল তোমার সাথে অন্য কোনো ব্লগের সাথে দেখা করবো। তাই চলো সবাইকে টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আর হচ্ছে আমার ভিডিওটা দেখার আগে প্লিজ আগে একবার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, ঠিক আছে? তোমরা আমার পাশে থাকো, তাহলে আমি আর আমার ইউটিউব চ্যানেলটা অনেক বড় ফ্যামিলি হয়ে যাবে। আমি তো তোমাদের অনেক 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 ফ্যামিলিকে পাবো, ভালো লাগবে, কথাবার্তা বলতে পারবো, আড্ডা দিতে পারবো। আমরাও তো ইচ্ছে করে, তাই না? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইফটাকে খুব এনজয় করো। তো চলো টাটা, গুড নাইট। তুমি চিন্তা করো না, বুঝতেই তো পারছো যা বলবো, টাটা বলে দাও, গুড নাইট। সেদিন একটু চিন্তা আছে, একটু সময় দাও তো। গুড নাইট। তো ঘটনার মুখোমুখি হতে হবে।